ভাই গিজার কত? আয় হায় হায়, কি ব্যাপার ভাই? ভাই আর কোয়েন না রে ভাই, শালার গিজার রে, গিজার রে, গিজার রে। কি ব্যাপার ভাই? ভাই ভাই শামিম ভাই, কি ব্যাপার? গিজার কিনছেন কেন? কোয়েন না ভাই, এই একটা গিজার কিনছিলাম ভাই। হ্যাঁ, ৭,০০০ টাকা দিয়া ভাই। আচ্ছা, পানি গরম হইতে ভাই আমার ভাই দিন শেষ হয়ে যায় ভাই। দিন শেষ হয়ে যায়? দিন শেষ হয়ে যায় পানি গরম হইতে। পানি তো গরম হয়, তো ভাইয়া বলেছেন। এই যে দেখেন গিজারের ভিতরে কি দিছে ভাই, দেখেন তুলামুলা দিছে। দেখেন এটা কি দিয়া রাখছে, এগুলো তো লোকাল গিজার। এই দেখেন, আচ্ছা দেখছেন? দেখেন এইগুলা তুলামুলা দিয়ে রাখছে ভাই, পানি তো তাও গরম হইতো। হ্যাঁ ভাই, এখন তো ভাইয়াই ফেলাইছেন। এখন ভাই যে গিজার আনছি, কি আনছেন? সুইচ দিলেই গরম। ধরো মিয়া, সুইচ দিলে পানি গরম হয় ভাই? দেওয়ার লাগে লাগে গরম। কি আনছেন আপনি? দেখবেন আপনি? দেখবো তো। এই যে দেখেন, এইটা তো একটা কল। কল আনছি না ভাই? কল আনছেন তো? এখন আনছি ভাই ঝামেলা মুক্ত। এই যে দেখেন, পানি দিলেই গরম। দিলেই গরম পানি? এই যে গরম পানি। ওরে, আবার টেম্পারেচার শো করে ভাই। পানি যে গরম হইতেছে, হ্যাঁ ভাই। এটা কেমনে বুঝবো ভাই? এটা বুঝার উপায় আছে তো ভাই। কেমনে? এটা আপনার বুঝামো। আচ্ছা, আগে টেম্পারেচারটা দেখান। এই যে দেখেন, টেম্পারেচার 52 তে 53, তারপর 54, এক এক করে তো বাড়তেই আছে। আর এই যে ধোঁয়া উঠতেছে দেখছেন? এখন কিন্তু ধোঁয়া উঠতেছে। এই যে গরম পানি ভাই, এটা তো সেকেন্ডে একেবারে গরম পানি হয়ে গেছে ভাই। এর জন্য তো বলছি ভাই, সুইচ দিলেই গরম। সুইচ দিলেই গরম? দেখছেন গরম? দেখছেন গ্লাস কেমন গোলা হয়ে গেছে? দেখেন ভাই, এটা কি মানে সুইচ দেওয়ার সাথে সাথে তো গরম পানি বের হচ্ছে? একদম দেওয়ার সাথে সাথে গরম। আপনার কোনো সময় লাগবে না ভাই এখন আর। আচ্ছা, কোনো সময় লাগবে না। আবার আপনি নরমাল পানি চান? হ্যাঁ, এই যে চলে যান নরমালে। আচ্ছা, এখন আপনি নরমাল পানিটা পাবেন। এই এক কল দিয়ে গরম পানি, আবার নরমাল পানি? নরমাল পানিও পাবেন, গরম পানিও পাবেন। তাহলে তো 12 মাস ইউজ করা যাবে। এইটা আপনি ধরেন কল হিসাবে ব্যবহার করেন, হ্যাঁ, গিজার হিসাবে ব্যবহার করেন। আচ্ছা, আপনার শীতের দিনে গরম পানি দরকার, আচ্ছা, আপনি গরম পানি নেন। গরম পানি নেন। গরমের দিনে আপনার ঠান্ডা পানি দরকার, আচ্ছা, নরমাল পানি নেন। আচ্ছা, এইখানে কি মানে কোনো কিছু লেখা আছে? হ্যাঁ অবশ্যই, এই যে হিট এন্ড কোল্ড, হট এন্ড কোল্ড আপনি দেখেন। এই আচ্ছা, যে আবার স্টপ লেখা আছে। এই যে এখানে হলো স্টপ, আপনার পানি আসবেই না। আচ্ছা, এখন হচ্ছে বন্ধ হইছে। হ্যাঁ বন্ধ। এই যে এখন হলো নরমাল পানি। এখন হচ্ছে কোল্ডে দিছি নরমাল পানি। নরমাল পানি। আচ্ছা, এরপরে যদি আমি গরম পানি দিতে চাই? এই যে গরম পানি। আচ্ছা, ওকে, বন্ধ। বন্ধ। এই যে আপনি হিট, এই পাশে দিলে গরম পানি। গরম পানি, গরম পানি। আচ্ছা, এখন এই যে গরম পানিতে আপনি ধোয়া তো দেখাইছেন। জি। এই যে এখানে আবার কি চা খাওয়াবেন নাকি আমার আজকে? এই যে ভাই আপনার এখানে যে কাপ রাখা আছে, হ্যাঁ, আপনি রং চা খাইবেন? রং চা? এই লোক পাঠাবেন, লোক না, আপনি চা খাইবেন কেমনে? সেটাই তো কথা। কোনো প্রয়োজন নাই, বাসায় বসে বসে আপনি চা বানান। আচ্ছা, বাসায় বসে কোনো বসে সমস্যা চা? নাই, এখন বাসায় বসে চা বানাবেন। ওরে, এই যে টেম্পারেচার দেখছেন কেমনে বাড়তেছে? এই যে 58, 59। এইটা আপনি যত পানির হিট বাড়বে তত টেম্পারেচার বাড়বে। আমি আপনাকে যে চা বানায় দেখাই। আচ্ছা, এই যে দেখছেন কেমন ধোঁয়া উঠতেছে? ধোঁয়া উঠতেছে কিন্তু। এই যে দেখেন, একটু চা বানায় দেখাচ্ছি নাকি? এই যে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিলাম। এখন আপনার পানি যদি গরম না হয় তাহলে আপনার টিপ একটা কালার হবে না। কালার কিন্তু হবে না। নরমাল পানিতে কখনো টিপে কালার হয় না। আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এইটা কিন্তু হচ্ছে গরম পানি কালার হয়ে গেছে। এই সাথে সাথে গরম পানি হলে কালার হয়ে যায়। নরমাল পানিতে একটা চায়ের টিপেক দিয়ে দেখান তো ভাই। একটা নরমাল পানিতে যদি আপনি চা টিপেক দেন, হ্যাঁ, আপনার ওটা কখনোই কালার হবে না। কালার হবে না। আমি আপনাদের দেখাইতেছি। ওকে ওকে ওকে, এখন পানিটা নরমাল হোক একটু। আচ্ছা, এখন কিন্তু আমরা কোল্ডে দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু ভাইরাল একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে লোটাস ব্র্যান্ড। এই যে লোটাস। আচ্ছা, লোটাস। এই যে ভাই, ওকে, দেখেন চিশতি ট্রেডার্স আছে আমাদের সাথে, আরাফাত আলী আছে আমাদের সাথে। দাম কত জানতে যাচ্ছেন অবশ্যই আমরা জানিয়ে দিব। লাইভটা শেয়ার করে রাখেন, সামনে আসতেছে শীত। আর এই শীত উপলক্ষ করে কিন্তু অনেকেই গিজার কিন্তু লাগাইতে পারে না, অনেক দামের ব্যাপার। সুতরাং শুধুমাত্র একটা কল আপনারা সেট করে দিবেন, নিমিষে সেকেন্ডে কিন্তু গরম পানি পেয়ে যাবেন। এইটার সুবিধাটা আমি আপনাকে বলতেছি। এইটা আপনার যদি বাসায় লাগান, যেমন আমরা যে গিজারটা আমরা ব্যবহার করি, পূর্বের গিজার যেটা, এগুলো আপনার ধরেন ফোর্ডের সাথে লাগাইতে হয়, লাইন টানতে হয়, বিদ্যুতের লাইন দিতে হয়, অনেক ঝামেলা, মিস্ত্রি আনো, এটা করো ওইটা করো। এখন কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই। এই যে ট্যাপ গুলো আছে না, আচ্ছা, এই যে ট্যাপ খুলবেন আর লাগাইবেন, এই যে আমরা লাগা রাখছি। আচ্ছা, এই যে এইভাবেই নরমালি লাগাবো, একদম নরমালে লাগাবেন। আচ্ছা, এই দেখেন আমি আপনাকে একটা দেখাই। হ্যাঁ, এইখানে একটা নাট থাকবে। আচ্ছা, এইখানে একটা নাট থাকবে, সেই নাটটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। আচ্ছা, দেখাই দিচ্ছি। এখন কিন্তু পানিটা কি নরমাল হয়েছে? এখন হলো পানিটা নরমাল আছে। হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি এটা একটু দেখাই দেই। আচ্ছা, এখানে যে নাটটা আছে, আপনি এখানে নাট লাগাবেন। নাট লাগাবেন, এই নাটটা আমরা সাথে দিয়ে দিব। আচ্ছা, দেওয়ার পরে আপনার যে টয়লেটে যে আপনার ওই যে ক্যাপ, যেটা দিয়ে আপনি পানি বের করেন, কল বলি অনেকে, অনেকে ট্যাপ বলে থাকি। আচ্ছা, টেপটা শুধু খুলবেন, খোলার পরে যেরকম একটা নাট আপনি এখানে লাগাবেন। আচ্ছা আচ্ছা, এই যে আপনার
এখন হয়ে গেল, কলও বলতে পারেন, ট্যাপও বলতে পারেন। এই নাট পাবো কই ভাই? একটা দিয়ে দিব আমি, এর সাথেই থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে ফ্রি থাকবে, প্রত্যেকটার সাথে একটা ফ্রি। হ্যাঁ, এইটা শুধু আপনি টেপটা খুলবেন আর আপনি এটা লাগাই দিবেন। আচ্ছা, লাগাই দিলাম, লাগাই দিবেন, একটা বিদ্যুৎ সংযোগ দিয়ে দিবেন। আচ্ছা, দেখবেন আপনার আর কিছু করতে হবে। আচ্ছা, ওকে, ঢাকা থেকে দেখতেছে, আমার দুইটা লাগবে, অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি নেওয়া যাবে তো ভাই? ভাই সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্তে, হ্যাঁ, 64টা জেলায়, 68,000 গ্রাম, এবং আপনার বাড়িতে মাল পৌঁছে দিব। আচ্ছা, ডেলিভারি কি ফ্রি থাকবে? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। আচ্ছা, ওকে, তাহলে এখন কিন্তু পানি এখন নরমাল হয়েছে, এখন পানিটা আপনার নরমাল হয়েছে। আমরা পানি এখন আপনাকে টিপ একটা দিয়ে দেখাবো যে কালার আসবে না, কালার আসবে না। হ্যাঁ, নরমাল পানিতে কিন্তু কালার আসবে না, কালার আসবে না। পানি যে সেকেন্ডেই গরম হবে সেটা আবার একটু প্রমাণ করে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, দেখেন এখন কিন্তু দেখেন, এখন কিন্তু আপনি টিপে যতই চুবান কিন্তু কালার আসবে। এটা হচ্ছে নরমাল পানি, নরমাল পানি, এটা আপনার কালার আসবে না। আচ্ছা, আপনি যতই চেষ্টা করেন। ওকে, এইবার আমরা গরম পানিটা কত সেকেন্ডে এখন আপনাকে আবার আমরা গরম পানি দেখাবো এবং গরম পানির টেম্পারেচারটাও দেখাবো, টেম্পারেচারও দেখাবো। দেখেন, দেখেন এখন কিন্তু পানিটা পড়তেছে, অলরেডি 34 ডিগ্রি থেকে শুরু হয়েছে মাত্র। এটা কিন্তু আস্তে আস্তে 5 সেকেন্ডের মধ্যে একেবারে সময় গেলে এটা গরম হবে, যতটুকু সময় যাবে আপনার পানিটা আস্তে আস্তে গরম হবে। আচ্ছা, আচ্ছা, ওকে, দেখেন এই যে এখানে কিন্তু টেম্পারেচারও বাড়তেছে। ওকে, ওকে, আচ্ছা, আমাদের সাথে দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব, লাইভের সাথে থাকেন। আর সাথে কিন্তু এইটা কি সাপ নাকি ভাই? এটা হচ্ছে সাপ না ভাই, এটা আমাদের অনেক মা বোন আছে, তারা শাওয়ার দিয়ে গোসল করতে পছন্দ করে, রাইট। সাথে আপনার শাওয়ার সিস্টেমও আছে, আপনি চাইলে শাওয়ার ছাড়াও পাবেন। এই যে আমি পানিটা একটু আপনাকে গরম পানিটা নিতেছি, আচ্ছা, আচ্ছা, এই দেখেন, ওকে, এই যে গরম পানিটা পরিমাণ করার জন্য কিন্তু আমরা আপনাকে আবার এই টিপে আবার করে দেখাবো পানিটা যে গরম হয়েছে। আচ্ছা, হয়তো অনেকেই ভিডিও বা ক্যামেরায় বুঝতে পারতেছেন না। এই দেখেন, দেখছেন, দেওয়ার সাথে সাথে আবার ধোঁয়াও কিন্তু উঠতেছে। আচ্ছা, ওকে, শাওয়ার সহ কত রাখা যাবে অবশ্যই আমরা বলে দিব। এটা যে একটা শাওয়ার আছে সাথে, শাওয়ারটাও আমরা একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার শাওয়ার। এখন আপনি যদি শাওয়ার ব্যবহার করতে চান তখন আপনাকে এই সুইচটা ব্যবহার করতে হবে। এই যে এইখানে এই ধরনের আমি নরমাল পানি দিয়ে দিলাম। আচ্ছা, এখন আপনি এই সুইচটা দিয়ে দেন। আচ্ছা, এই যে শাওয়ার দেওয়া পানি, এই সুইচটা টার্ন করলে এদিকে এটা শাওয়ার দিয়ে কিন্তু বের হবে। হ্যাঁ, কল বন্ধ হয়ে যাবে, শাওয়ার দেওয়া পানি আসবে। আচ্ছা, আর যদি এটা আবার দিয়ে দেই তাহলে কল দিয়ে বের হবে। আপনি এটা এখানে দিয়ে দেন তখন কল দিয়ে পানি পড়বে, কল দিয়ে পানি পড়বে, শাওয়ারটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এই যে পানিটা যে গরম বেরোচ্ছে, ধরেন আমার 30 লিটার বালতি আছে, 30 লিটার বালতিতে কত ঘন্টা চালাইতে হবে? আপনি ধরেন আমরা যেমন আগে কি করতাম, পাতিলে চুলায় পানি গরম করতাম, দেখা গেছে একটা 2 লিটার বা 3 লিটার পাতিলে পানি গরম দিছি, এরপর বালতিতে না ঢালছি, নরমাল কল থেকে পানি মিক্স করছি, এরপর গোসল করছি, এটাও কিন্তু ঠিক সেই রকমই হবে। আচ্ছা, এইটা আপনি অল্প পানি নেবেন, ধরেন 2 লিটার পানি নিছেন গরম, এই ধরেন আপনি গরম পানি নিলেন, এখন গরম পানি নিতেছে, এখন আপনি 2 লিটার পানি নিছেন, 2 লিটার পানি হয়ে গেছে, তখন 2 লিটার পানি আপনার হবে, তখন পানিটা বলকাবে, আচ্ছা, একদম বলক দেখবেন, ধোঁয়া উঠতেছে, তখন আপনি কি করবেন, আবার এটা অফ করে নরমালে চলে যাবেন। নরমালে চলে গেলে আপনার কি হবে, আপনি 1 মিনিট গরম পানি আসবে, 1 মিনিট, যখন যত সময় পর্যন্ত কয়েলটা গরম থাকবে ঠিক তত সময় গরম পানি আসবে, এরপর আস্তে আস্তে নরমাল পানি আসবে, তখন আপনি পানিটা যখন বালতিতে ভরে গেল, আপনি হাত দিয়ে দেখলেন যে আপনার এই গরমে চলবে কি। আচ্ছা, অথবা আমি ধরেন 30 লিটার আমার বালতি, 25 লিটার আমি পানি ভরে রাখছি নরমাল পানি, পানি ভরার পরে আমি পরে 2-3 লিটার আমি গরম পানি দিলাম। এইভাবেও পারেন, কিন্তু সহজ পদ্ধতি হলো এইভাবে, প্রথমে একটু গরম নিলে আবার নরমাল নিলে, আপনি দেখলেন যে না পানিটা বেশি নরমাল হয়ে গেছে, আবার আপনি গরমে চলে যান, আবার একটু গরম পানি নেন, যেটা দরকার হবে আপনার মতো করে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, আচ্ছা, ওকে, এটা লাগানো কিন্তু একেবারে ইজি ভাই। অনেকে তো ওয়াশরুমেও লাগায়, অনেকে আবার সিঙ্কের সাথে লাগাতে চায়, সেই দুই ধরনের সিস্টেমে কি আছে? একটা আছে আপনার সিল্কে, অনেকে আছে আমরা হাঁড়ি পাতিল ধুবো। আচ্ছা, অনেক সময় আমরা গরুর মাংস খাই শীতের দিনে, দেখা গেছে গরুর মাংসটা খাইলে চর্বি জমে যায়, তখন আপনি হাঁড়ি পাতিলটা ধুইতে অনেক কষ্ট, তখন আপনি কি করবেন, ওই সিল্কের মধ্যে লাগানোর জন্য আমরা ব্যবস্থা রাখছি। এই যে এইটা আপনি সিল্কে লাগাই নিবেন, এরপর আপনার হাঁড়ি পাতিল থেকে শুরু করে চর্বিযুক্ত যা আছে সবকিছু আপনি ধুইতে পারবেন। অনেকেই আছে এমনিতেও অনেক আছে হাঁড়ি পাতিল গুলো আপনি গরম পানিতে ধুইতে চান, রাইট, আপনি এটা ব্যবহার করলে আপনি সবসময় গরম পানি পাবেন, সবসময় গরম পানি পাবেন, সবসময়। দেখেন সিঙ্কেও লাগানোর সিস্টেম আছে, ওয়াশরুমেও কিন্তু দেয়ালে লাগানোর সিস্টেম আছে। আচ্ছা, ওকে, কে কোন জায়গা থেকে আছেন দর্শক আমাদের সাথে একটু কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে রাখেন। বাদশা আলী আছে আমাদের সাথে, রুমি খাতুন আছে আমাদের সাথে, ওকে, মফিজ আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভিতরে? 1 বছর আপনি ওয়ারেন্টি পাবেন, 1 বছরের, 1 বছরের মধ্যে কোনো
সমস্যা হলে আমরা সার্ভিস করে দেব। আচ্ছা, আর এটা কিন্তু লোটাস ব্র্যান্ড, এটা আপনি অনেকে দেখা যাচ্ছে কারণ এটা আপনার এমবোস করা, অনেকে কিন্তু কোনো ব্র্যান্ড কিন্তু থাকে না। না, এটা আপনার একদম ব্র্যান্ড আছে লোটাস, এখানে লেখা আছে, আপনি হাত দেন দেখেন হাতে বাজবে। আচ্ছা, হাতে কিন্তু বাজতেছে, এটা কিন্তু স্কিন না, সম্পূর্ণ এমবোস করা আছে, এমবোস করা আছে, ঠিক আছে। আপনার লোটাস ব্র্যান্ডটা দেখে নেবেন এবং 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর এটা আছে শাওয়ার ছাড়া, শাওয়ার ছাড়া, শাওয়ার ছাড়া, এটা হচ্ছে শুধু কল। এটাও কিন্তু লোটাস লেখা থাকে, এটা আপনার লোটাস। আর এগুলোর মধ্যে কিন্তু বাজারে অনেক নকল আছে, আচ্ছা, দেখবেন নাম লেখা নাই। আর এটা আপনাকে আমি একটু খেয়াল করে দেখাই। হ্যাঁ, এটা আপনি 1 নম্বর 2 নম্বর বুঝার উপায় হচ্ছিল এটা, এইখানে দেখেন কি দেওয়া আছে, এটা হলো পিতল দেওয়া, পিতল দেওয়া। আর এখানে যেটা আপনার প্লাস্টিক থাকবে সেটাই 2 নম্বর। আমি প্লাস্টিকেরটা আপনাকে একটু দেখায় দিচ্ছি, একটু দেখায় দেন। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার বাজারে অনেক রকম আছে। 2 নম্বর এটা হবে প্লাস্টিক, এটা প্লাস্টিক, এটা আপনি অবশ্যই দেখে নেবেন। আচ্ছা আচ্ছা, যদি এটা আপনার পিতল হয় তাহলে অনেক ভালো ভালো। আর এটা কিন্তু আপনি দেখেন এই যে এটা কিন্তু কোনো কিছু লেখা নাই, কোনো কোম্পানির নামও নাই, কোম্পানির নাম নাই, কিছুই নাই, কিছুই নাই। আচ্ছা, এই জিনিসটা একটু ভালো করে খেয়াল করে দেখে নেবেন, কারণ 1 নম্বর 2 নম্বর বুঝার উপায়ও আছে। আচ্ছা, সারাদিন যদি আমি 4-5 বার ইউজ করি, 2 মিনিট করে, মনে করেন 10-15 মিনিট ইউজ করলাম, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে ভাই? এগুলা তো দেখা গেছে এমন জিনিস না যেমন আপনার ঘরের ফ্যান না, আচ্ছা, যেটা আপনার 24 ঘন্টায় চালাইতে হবে। এটা আপনি যখন গোসল করতে গেছেন 2 মিনিটও লাগবে না ভাই, কারণ এটা দেওয়ার সাথে সাথে পানি গরম হয়ে গেছে। আচ্ছা, সাথে তাই না? দেওয়ার সাথে আপনি মনে করেন 1 মিনিট যে পানিটা নিবেন বা 2 মিনিট পানিটা নিছেন, এখানে কয় টাকা বিদ্যুৎ বিলি আসতে পারে? আচ্ছা, সর্বোচ্চ তারপর একটা আনুমানিক ধরেন না আপনি মাসে কত 100-150 টাকার মতো বিল আসতে পারে, 150 টাকার মতো বিল মাসে। আচ্ছা, প্রতিদিন না, কিন্তু বড় বড় যে গিজার গুলো আছে সেগুলোতে কিন্তু আর একটু বেশি আসে, 300-400 টাকা। কারণ হচ্ছে কি ওই গিজার গুলো তো দীর্ঘ সময় দিতে হয়, রাইট? কারণ আপনি একটা নরমাল গিজারে আধা ঘন্টা সময় লাগে পানিটা গরম হইতে, আধা ঘন্টা। আধা ঘন্টা আপনি বিদ্যুৎ কতটি টানতেছে, এরপরে আপনি কি করলেন, ওইখান থেকে 5 লিটার বা 10 লিটার বা 15 লিটার 20 লিটার পানি ব্যবহার করলেন, আচ্ছা, পুনরায় কিন্তু আবার পানিটা ঠান্ডা হয়ে যেতেছে, আচ্ছা, কারণ ওটা কিন্তু গরম থাকে না, রাইট? এরপর আপনাকে আবার বিদ্যুৎ দিতে হবে। আচ্ছা, এটা ধরেন আমার গ্রামের বাড়িতে হচ্ছে টিনের ওয়াশরুম, ভাই, টিনের ওয়াশরুমে কি ইউজ করা যাবে? এটা আপনি যে কোনো রুম, আপনার পানির লাইন থাকলেই হবে, পানির এরকম লাইন থাকলেই হবে। আচ্ছা, ওকে, তারিক ভাই আছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নোয়াখালী জেলার সেনবাগ থানা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, সামনে কিন্তু শীতকাল আসতেছে, আর আমাদের বাসা বাড়িতে কিন্তু বাচ্চারা আছে, বৃদ্ধ বাবা মায়েরা আছে, তারা কিন্তু সকাল সকাল উঠে ফজরের নামাজ পড়ে। একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, যে অনেকে বলবেন যে আপনি এই গরমের মধ্যে এই কল ভিডিও দিতেছেন কেন? ভাই, সবকিছুরই একটা সিজন থাকে, তাই না? আমের দিনে আম খাবেন, দেখবেন আমের মূল্য কিন্তু অনেক কমে যায়। আনসিজনে আম খাবেন, এখন যদি আপনি আম খাইতে চান, আপনি কি 1000 টাকা 1500 টাকার নিচে আম পাবেন? পাবো না। কিন্তু সিজনে কিন্তু 50 টাকা কেজিও পাওয়া যায়। এখন আপনি এই কলটা যদি এখন কিনেন, প্রত্যেকটা কলে 1000 টাকা করে কম পাবেন, 1000 টাকা করে কম পাবেন। যদি আপনি শীতের মধ্যে কিনতে চান, তাহলে আপনার প্রত্যেকটা কল 1000 টাকা করে দাম বাড়বে, 1000 টাকা করে দাম বেড়ে যাবে। হ্যাঁ, এর জন্য আমরা বলি যাদের এটা প্রয়োজন। আর আমি মনে করি এইবার যে শীত পড়বে ভাই, এইবার শীত যেমন আপনার আছে, কিন্তু বর্ষায় দুনো শীত, বর্ষা কিন্তু অনেক হয়েছে, শীত এবার অনেক হবে। যাদের মনে করেন যে এটা প্রয়োজন, কারণ এটা কিন্তু ভাই অনেক টাকার জিনিস না ভাই, আপনি শীতে ব্যবহার করেন, কিন্তু এখন কিনে রাখেন 1000 টাকা বাঁচবে। এইটা কিন্তু মানে একেবারে রিজনেবল প্রাইসে একটা কিন্তু গিজার আপনারা পেয়ে যাচ্ছেন, বলা যাচ্ছে কিন্তু একেবারে একটা কলের দামে কিন্তু গিজার আপনারা পেয়ে যাবেন। জি, এখন একটা ভালো কল কিনতে গেলেও আপনার এই গিজারের দামে লাগে যায়। আচ্ছা, ওকে, আমরা আবার একটু প্রসেসিংটা দেখাই দিই, এটা কিভাবে ইউজ করবেন কিভাবে আমি আপনাকে বলে দিচ্ছি। নিয়ম আছে কিনা? প্রথমে ধরেন আমি এই যে লাইনটা দিছি, আচ্ছা, এই লাইনটা ধরেন অফ রয়েছে এখন, আচ্ছা, এখন অফ করব, এখন অফ, এখন আপনার পানি গরম হবে না, এখানে ইন্ডিকেটরটা জ্বলবে না, কিছুই জ্বলবে না। আপনি প্রথমে পানি ছাড়বেন, আচ্ছা, এখন নরমাল পানি, এখন হচ্ছে নরমাল পানি, আচ্ছা, এই ভিতরে কিন্তু একটা কয়েল আছে, কয়েলটার মধ্যে পানিটা লাগছে, লাগার পরে আপনি যে লাইনটা দিয়ে দিবেন, এই যে আপনি সুইচ দিয়ে দিলাম, ওকে, দেখেন এখন দিলাম হচ্ছে সুইচ, এই যে আপনার লাইন লাইন চলে আসছে এবং টেম্পারেচারটাও কিন্তু শো করতেছে। এখন হচ্ছে আপনারা গরম পানি পাবেন, এইটা আপনারা অবশ্যই মাথায় রেখে ইউজ করবেন। হ্যাঁ, এটার বোঝানো মাইনে হচ্ছে, আমি আরেকবার বলে দিচ্ছি, প্রথমে আপনি পানি ছাড়বেন, এরপরে কয়েক সেকেন্ড, মানে 1 সেকেন্ড বা 2 সেকেন্ডের মধ্যেই আপনি এই লাইনটা দিয়ে দিবেন। আচ্ছা, প্রথমে পানি ছাড়বেন, তারপরে হচ্ছে আপনারা লাইনটা দিয়ে দিবেন। আচ্ছা, ওকে, দেখেন চমৎকার একটা জিনিস, 1 বছরের ফুল ওয়ারেন্টি থাকবে, যেহেতু এটা লোটাস ব্র্যান্ডের,
এবং অন্যান্য ব্র্যান্ডের কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই থাকে না। আচ্ছা ওকে, দেখেন চমৎকার একটা কল আপনাদেরকে দেখিয়ে দিলাম। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকবে। একজন কমেন্ট করেছে ভাই ইন্ডিয়াতে দেওয়া যাবে কিনা? ভাই বাংলাদেশের বাইরে আমাদের দেওয়ার কোনো সিস্টেম নাই। আচ্ছা, আপনারা যদি বাংলাদেশের বাইরে নিতে চান আপনার কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে নিতে হবে। আচ্ছা, আপনার কোনো আত্মীয় যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকে ওনার অ্যাড্রেসে মাল পাঠাবো, উনি আপনার কাছে পাঠিয়ে দিবেন। আচ্ছা, এটা যখন আমি বাসায় লাগাবো তখন তো ফোর্সটা আরো বেশি পাবো? অবশ্যই। আচ্ছা আচ্ছা ওকে। এটা তো ধরেন আমরা একটা নরমাল পানির ট্যাঙ্কি দিয়ে এইভাবে লাগানো হয়েছে। রাইট। আপনার তো 5 তলা 6 তলা 4 তলা 3 তলা বা 1 তলা 2 তলা ট্যাঙ্কি থাকে, মানে আমরা যেরকম ফোর্স পাই কলগুলোতে সেরকমই তো পাবো। আপনি যত পানির বেশি ফোর্স থাকবে তত পানি প্রেসার বেশি থাকবে। আচ্ছা আচ্ছা। পানির যত প্রেসার কম থাকবে আপনি প্রেসার কম থাকবে। এমনি নরমাল কলে তো এরকমই। রাইট। আপনি একটা নরমাল কলে কি হয়, পানি যদি যখন ট্যাঙ্কি পানি শেষ হয়ে যায় তখন কলে পানি আসে না, অল্প পানি থাকলে অল্প পানি আসে। পানি যখন আপনি বেশি দিবেন তখন পানি একটা প্রেসার থাকে, পানির প্রেসারটা বেশি পাবেন। রাইট। এখন আমরা মূল্যটা জানিয়ে দিই, প্রাইসটা এখন বলে দেই। যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার শাওয়ার ছাড়া, এটা হচ্ছে শাওয়ার ছাড়া। হ্যাঁ, এটা শুধু কল। আচ্ছা, শুধু ঠিক আছে। এটা আপনার মূল্য আমরা যেটা দিচ্ছি 3550 টাকা। 3550 টাকা। একটা করে টাওয়ার সাথে ফ্রি পাবেন। ওরে, আবার টাওয়ালও ফ্রি আছে? হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে টাওয়াল ফ্রি পাবেন। আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার ছাড়া। 50 টাকা শাওয়ার ছাড়া, শুধু কল, সাথে একটা টাওয়াল ফ্রি থাকবে, ডেলিভারিও ফ্রি থাকবে। সম্পূর্ণ বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, কিন্তু আমাকে 500 টাকা বিকাশে বুকিং দিবেন। অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি মাল বুঝে পাওয়ার পরে দিবেন। আচ্ছা আচ্ছা। আর আমার এই যে টি শার্টের যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত কোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। প্রতারক হতে সাবধান থাকবেন। আর এই যে যেটা আপনার বেসিং এর জন্য আমরা বলি, আচ্ছা বেসিং এর জন্য, এটার মূল্যটা আমরা দিচ্ছি 3550 টাকা, সাথে একটা টাওয়াল ফ্রি। আচ্ছা, এটাও 3550 টাকা, 3550 টাকা, সাথে টাওয়াল ফ্রি, ডেলিভারিও ফ্রি। আর এই ডেলিভারি ফ্রি এবং টাওয়াল এটা কিন্তু বেশি দিনের জন্য না, কয় দিনের জন্য? মাত্র 5 দিনের জন্য। 5 দিনের জন্য, 5 দিনের মধ্যে নেবেন। কারণটা হচ্ছে কি ভাই জানেন, এইটার দাম যদি কয়েকদিন আপনার ভালো শীত বা বৃষ্টি হয় বা শীত পড়ে যায়, প্রত্যেকটা কলে কিন্তু 1000 টাকা এমনি দাম বাড়বে, বেড়ে যাবে। তখন কিন্তু আমরা টাওয়ালও দিতে পারবো না, এবং ডেলিভারি চার্জও আমরা দিতে পারবো না। এটা যারা নিবেন, কারণ এটা একটা প্রয়োজনীয় জিনিস। আপনি আগে কিনেন পরে কিনেন, কিনতে হবে। আপনি এখনই কিনে রেখে দেন, 1000 টাকা সাশ্রয় করেন। আচ্ছা ওকে। আর যদি শাওয়ার সহ যদি কেউ নেয়, এটা হচ্ছে আপনার শাওয়ার সহ। হ্যাঁ, শাওয়ার সহ। এটা হচ্ছে আপনার শাওয়ার সহ। যদি আপনি শাওয়ার সহ নেন, আচ্ছা, এটার মূল্য দিতে হবে 3850 টাকা। শাওয়ার সহ 3850 টাকা, সাথে একটা করে টাওয়াল ফ্রি পাবেন। টাওয়াল ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। সময় হচ্ছে 5 দিন। আচ্ছা ওকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে মেসাজ স্টার পয়েন্ট, এর ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা কাঁচা বাজার মার্কেট বলে। আপনি একদম সহজ, আমাদের ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে আইসা আমার এই নাম্বারগুলোতে ফোন দিবেন। আমরা আপনাকে লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের শপটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার 2য় তলায়, 174/75 বনলতা কাঁচা বাজার 2য় তলায়। ওকে, লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে রিকোয়েস্ট করব শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একেবারে সেকেন্ডে, কোনো গিজারের ঝামেলা ছাড়াই, কোনো ফিটিংস এর ঝামেলা ছাড়াই এই ইনস্ট্যান্ট কল হিটার গুলো কিন্তু আপনারা নিতে পারেন। শীতের সময় গরম পানি, গরমের সময় কিন্তু ঠান্ডা পানি আপনারা ইউজ করতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। তো লাইভটা শেয়ার করে রাখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।